बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। प्रिय शिक्षार्थीबृंद, आशा करी तुम्हारा भलो आछो। आमी मोहम्मद बजलुल हक, प्रभाषक पदार्थ विज्ञान अहमद बहानी एकेडमी स्कूल एंड कलेज थेके तुम्हें स्वागत जानाच्छि अनलाइन लाइव क्लास। नवम श्रेणी शिक्षार्थीबृंद, आमी तुम्हारे साथे आज के पदार्थ विज्ञान षष्ठ अध्याय वस्तुर ऊपर तापेर प्रभाव विषय ऊपर आलोचना करब। विशेषकर अध्याय बेस बड़, अनेक विषय आछे, तार थेके कि अंश तुम्हारे साथ आज के आलोचन शेयर करब। तुम्हारा इतिमध्ये पदार्थ विज्ञान कैकटी असाइनमेंटर लिखे एवं ए सप्ताह और एक असाइनमेंट तुम्हारे षष्ठ अध्याय ऊपर निर्धारित, हमें तार ही आलोक किछु आलोचना करब। तहले आसो आमरा एक आलोचन अंशग्रहण करी जे वस्तुर ऊपर तापेर प्रभाव। तुम्हरा सबाई जानो जे वस्तुटा कि, वस्तु काके बोले। हाँ, वस्तु जार ओजन आछे, जागा दखल करे, बल प्रयोग करले प्रतिरोध करे, तादेरके वस्तु बला हय। सेटा कखनो दृश्यमान, कखनो आमरा खुबी क्षुद्राते क्षुद्र वस्तु हले सेटा आमादेर चोखे पड़े ना। हाँ, और ताप तले तापेर प्रभाव, तले तापटा कि से विषय तुम्हारा इतिमध्ये जेनेछो। ताप कि, जे ताप तो देखा जाए ना, तै ना, तबे जार साहाज्ये आमरा गरम एवं ठंडार अनुमति पेये थाकि ताके ताप बला हय। तले ताप एक प्रकार शक्ति, ताप के देखा जाए ना किन्तु ए दिए काज करानो जाए। हाँ, ताप दिए काज करानो जाए। बेदाई एखाने वस्तुर ऊपर तापेर प्रभाव, ताप प्रयोग करले वस्तुते वस्तुर की धरनेर परिवर्तन हय, आदो की परिवर्तन हय किना, से विषयगुली निये अध्यायेर आलोचना। एवं ताप आमरा किभाबे परिमाप करते पारि, तापमात्रा किभाबे परिमाप करते पारि, एखाने आमि मूलत सबगुली विषयेर ऊपर आलोचना करछि ना, ताप संक्रांत तापेर परिमाप संक्रांत विषय निये आमि एई क्षेत्रे आलोचनार दिके अग्रसर होच्छि। ताहले कि ताप हलो एक प्रकार शक्ति जा आमादेरके गरम एवं ठंडार अनुमति देय। ताप परिमाप करा जाय, तापेर एकक हलो परिमापेर एकक हलो जोल, एवं ताप परिमापक यंत्रेर नाम हलो क्यालोरीमीटर। तोमादेर असाइनमेंटे एरकम एकटी क्यालोरीमीटर शब्द व्यवहार करा हयेछे। क्यालोरीमीटर हलो एकटा ताप परिमापक यंत्र जार साहाज्ये ताप परिमाप करा जाय, आर तापमात्रा जे यंत्रेर साहाज्ये परिमाप करा जाय ताके थार्मोमीटर बोले। तो ताप परिमाप करार जन्य आमादेर किछु विषय एखाने लक्ष्य करते हय, जे वस्तुर भर जानते हबे, भर के आमरा कि दिए प्रकाश करी, वस्तुर भर के एखाने स्मल एम दिए प्रकाश करा हय, आर तापमात्राके कैपिटल टी अथवा थीटा ए दिए प्रकाश करा हय। तापमात्रा परिमापेर एकक हलो डिग्री केल्विन, विभिन्न एकके आमरा परिमाप करते पारि, तबे आंतर्जातिक एकक हलो केल्विन, तापमात्रा परिमापेर एकक केल्विन। आर ताप परिमाप, तापके आमरा साधारणत किउ दिए प्रकाश करि, किउ जोल, तापेर परिमापेर एकक हलो जोल। आर ताप परिमाप करा हय क्यालोरीमीटर दिए।
ক্যালোরিমিটার আর তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার দিয়ে। তাহলে এ বিষয়গুলি আমাদের প্রাথমিক একটা ধারণা থাকা দরকার। এখন আপেক্ষিক তাপ, তাপের সাথে সংশ্লিষ্ট কিছু রাশি নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে একটা হলো আপেক্ষিক তাপ। আপেক্ষিক তাপ কাকে বলে? আপেক্ষিক কথাটাই কি তুলনামূলক কম্পেয়ার করা হয়। তাহলে এক্ষেত্রে খুব সহজভাবে যেটা বলা যায় যে একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা একক বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকেই বলা হয় আপেক্ষিক তাপ। আর এটাকে আরও খুব সহজে বলতে গেলে যে তোমাদের বইয়ে যেটা আছে যে এক কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকেই বলা হয় ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ। এখানে একটা কথা নির্দিষ্ট করে বলা আছে ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ, যে বস্তু ভিন্ন হলে আপেক্ষিক তাপও ভিন্ন হবে। যেমন পানির আপেক্ষিক তাপ যা কেরোসিনের আপেক্ষিক তাপ তা হবে না, লোহার আপেক্ষিক তাপ আর অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ কখনোই এক হবে না। এই জন্যই বলা হয়েছে যে 1 কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করলে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই তাপটাকেই বলা হয় ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ। দ্যাট ইজ লোহা হলে লোহার আপেক্ষিক তাপ, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ, পানি হলে পানির আপেক্ষিক তাপ। তাহলে এটা নির্ণয় করার জন্য আমরা ধরে নিই যে মনে করি এম ভরের কোনো বস্তুর তাপমাত্রা T1 ডিগ্রি সেলসিয়াস থেকে T2 ডিগ্রি সেলসিয়াসে উন্নীত করতে কিউ জোল তাপের প্রয়োজন। যে এখানে বলা হলো এম্বারের একটা বস্তু নেওয়া হলো যেটা তাপমাত্রা T1 ছিল, T1 থেকে T2 যদি আমরা উন্নীত করি তাহলে এই ক্ষেত্রে কিউ জোল তাপের প্রয়োজন হয়। এর থেকে আমরা আপেক্ষিক তাপের সংজ্ঞার দিকে চলে যাব। তাহলে এখানে ভর কত? এম, তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি T1 - T2, যে বৃদ্ধি বা হ্রাস দুটাই হতে পারে। তা আমরা আপাতত ধরে নিলাম যে T1 থেকে T2 ডিগ্রিতে উন্নীত করার জন্য যা পরিমাণ তাপের প্রয়োজন হয় সেইখানে তাপমাত্রা বৃদ্ধিটাকে আমরা T1 - T2 এত ধরে নিয়েছি। তাহলে এই ক্ষেত্রে আমাদের একটু গণিতের সাহায্যে এটাকে দেখানোর চেষ্টা করি যে তাপমাত্রা বৃদ্ধি বা হ্রাস বৃদ্ধি এটাকে আমরা বলছি T1 - T2 ইকুয়াল টু আমরা ডেল্টা লিখতে পারি যে বৃদ্ধিটাকে। তাহলে এম্বরের বস্তুর তাপমাত্রা ডেল্টা বৃদ্ধিতে প্রয়োজনীয় তাপ কিউ। তাহলে একক ভরের বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধির জন্য তাপের পরিমাণ কত হবে? Q/m ডেল্টা। তাহলে আপেক্ষিক তাপের সংজ্ঞাই বলা হলো যে আপেক্ষিক তাপ হলো একক ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 কেলভিন বৃদ্ধি করার জন্য। তাহলে এখানে এই
एक केजी भर वस्तुर तापम्रा एक कैलभिन बृद्धि करार्जन एत तापर प्रयोजन सूतरा आपेक्षिक ताप के एस द्वारा प्रकाश कर आपेक्षिक ताप एस इक्ुअल टू हमें लिखते परि किऊ बाई एम डेल टी अथवा ये लेखा जाए किऊ बाई एम डेल टर परिवर्ते लिखते परि टी वन माइनस टी टू एट लेखा जाए दुई भावे लेखा जाए তাহলে এখানে আমরা আপেক্ষিক তাপের একটা সংজ্ঞা পেয়ে গেলাম এবং আপেক্ষিক তাপকে কিভাবে প্রকাশ করা হয় সেটা আমরা পেয়ে গেলাম। এর থেকে এই সমীকরণ থেকে আমরা আর একটু সিদ্ধান্তে উপনীত হব যে একটা বস্তু কতটুকু প্রয়োজনীয় তাপ গৃহীত বা বর্জিত তাপ গৃহীত অথবা বর্জিত অথবা প্রয়োজনীয় তাপ प्रयोजनीय ताप जो किऊ है किऊ इक्वल टू हमें लिखते परि एखे एम एस डेल थीटा और डेल टी जे एक वस्तु की परिमाण ताप हारे ग्रहण करटार परिमाण जो किऊ द्वारा प्रकाश करी तेल किऊ इक्वल टू लिखते परि एम एस डेल टी तेल ये समीकरण खूब ही प्रयोजन एक समीकरण এছাড়া তাপের পরিমাপ করা যাবে না। তাপের পরিমাপ করতে গেলেই তাপের পরিমাণ নির্ণয় করতে গেলে আমাদের এই সমীকরণটার দিকে লক্ষ্য রাখতে হবে। এস হলো আপেক্ষিক তাপ আর এম হলো ভর এবং ডেলটি হলো তাপমাত্রার পার্থক্য। তাহলে এটুকু আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে আপেক্ষিক তাপ আমরা পেয়েছি এস ইকুয়াল টু কিউ বাই এম ডেলটি। এখান থেকে দেখো একটা একক লেখা যায়, কিউর একক হলো জোল আর ভরের একক কেজি এবং তাপমাত্রার একক হলো ক্যালভিন। তাহলে এটাকে কী লেখা যায়, জোল পার কেজি পার ক্যালভিন। আপেক্ষিক তাপের একক হলো জোল পার কেজি পার ক্যালভিন, এই এককটা মনে রাখতে হবে। এখন যদি বলা হয় যে লোহার আপেক্ষিক তাপ 10 জুল পার কেজি পার ক্যালভিন, তাহলে আমরা এটা দিয়ে কি বুঝব? তখন বলতে হবে যে এক কেজি ভরবিষ্ট কোনো লোহার তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করার জন্য 10 জুল তাপের প্রয়োজন, এটাকে এভাবে বলা যাবে। এটার সাথে রিলেটেড আরেকটা বস্তু যেটা হলো তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা, ধারণ ক্ষমতা বলতে আমরা কি বুঝি, কোনো একটা পাত্রে কি পরিমাণ ধরে রাখতে পারে সেটাকে ধারণ ক্ষমতা বলা হয়। যে এক লিটার পাত্র বিশিষ্ট যদি হয় তাহলে এক লিটার বস্তু ধরবে, আর যদি দুই লিটার হয় তাহলে দুই লিটার ধরবে, ধারণ ক্ষমতা সেটা। কিন্তু এখানে বস্তুর তাপ ধারণ ক্ষমতা, যে বস্তুর তাপমাত্রা এটা যে কোনো ভরের হতে পারে, এটা ভর নির্দিষ্ট নয়, যে যে কোনো ভরের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকেই বলা হয় ওই বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ ধারণ ক্ষমতা। তাহলে কোনো বস্তুর যে কোনো ভরের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকেই বলা হয় ওই বস্তুর উপাদানের তাপ ধারণ ক্ষমতা। এটাকে সি দ্বারা প্রকাশ করা হয়, তাপ ধারণ ক্ষমতাকে সি দ্বারা প্রকাশ করা হয়। এটা আমরা একটা গাণিতিক রিলেশন দিতে পারি খুব সহজেই আপেক্ষিক তাপ থেকে, যে এক কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা ওয়ান ক্যালভিন বৃদ্ধি করার জন্য প্রয়োজন এস জুল তাপের। আপেক্ষিক তাপের সংজ্ঞা অনুসারে সেটা লেখা যায়। তাহলে এখন এম কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুর তাপমাত্রা এক ক্যালভিন বৃদ্ধি করার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন সেটা কি, এম এস। সুতরাং তাপ ধারণ ক্ষমতা যদি সি হয় সি ইকুয়াল টু লেখা যাবে এম এস। তাহলে এখানে দেখো তাপ ধারণ ক্ষমতাকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি এবং সি ইকুয়াল টু এই গাণিতিক রিলেশন লেখা যায়। তাহলে তাপ ধারণ ক্ষমতার সংজ্ঞাটা জটিল নয়, খুবই সহজ, যে যে কোনো বরের কোনো বস্তুর যে কোনো বরের তাপমাত্রা
वन केल्विन बृद्धि करार जन्य जे तापेर प्रयोजन है ताकेई बला है ओई वस्तुर उपादानेर तापधारण क्षमता। पानीर तापधारण क्षमता एक रकम, एखाने लोहार तापधारण क्षमता आरेक रकम, प्रत्येकटा उपादानेर तापधारण क्षमता भिन्न भिन्न हबे। कारण तोमरा देखेछो जे आपेक्षिक ताप जेहेतु भिन्न है ताहले वस्तुर भर एक ही थाकलेओ तापधारण क्षमताटा एक रकम हबे ना। एक केजी लोहार जे तापधारण क्षमता, एक केजी एलुमिनियम से धरणे तापधारण क्षमता थाकबे ना, दुइटा तापधारण क्षमता भिन्न हबे कारण एटा आपेक्षिक तापेर उपर निर्भरशील। তাহলে এইভাবে আমরা তাপ ধারণ ক্ষমতাকে প্রকাশ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ইতিমধ্যেই এখানে এই তোমাদের একটি প্রশ্নের উত্তর এখানে চলে আসছে যে তাপ ধারণ ক্ষমতা কাকে বলে, সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছ। তার পরবর্তী সময় আমরা আরো কিছু বিষয় এখানে আলোচনা করব, যে অধ্যায়টা অনেক বড়, আমি সংক্ষিপ্তভাবে কিছু জিনিস এখানে আলোচনায় নিয়ে আসছি। এখানে একটা বিষয় সুপ্ত তাপ, ল্যাটেন্ট হিট, সুপ্ত তাপ। সুপ্ত তাপ মানে কি? সুপ্ত মানে কি? লুকানো, যে তাপটা লুকায়িত থাকে, দেখা যাচ্ছে না, কিন্তু তারপরও সে কাজ করতে পারছে, সেটাই সুপ্ত তাপ। তাহলে সুপ্ত তাপটা কি আমরা সেটা বুঝতে হবে, যে তাপমাত্রা পরিবর্তন না ঘটে বস্তুর এক অবস্থার থেকে আরেক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকেই বলা হয় ওই বস্তুর সুপ্ত তাপ, ওই বস্তুর উপাদানের সুপ্ত তাপ। যেমন তোমরা এটা দেখবে যে পানিকে তাপ দিলে আস্তে আস্তে এটা ফুটতে শুরু করে, ফোটার পর যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা কি বাষ্পে পরিণত হতে শুরু করে। তুমি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন উঠে গেল, থার্মোমিটার দিয়ে পরিমাপ করেছো 100 ডিগ্রি সেলসিয়াস, তখন বাষ্প হতে শুরু করলো, তারপর তুমি আরও 1 মিনিট 2 মিনিট 5 মিনিট 10 মিনিট তাপ দিয়েছো, পানি সম্পূর্ণ বাষ্প হয় নাই, তখনও দেখা যায় থার্মোমিটারের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, দ্যাট ইজ 100ই থেকে যায়, এবং সম্পূর্ণ বাষ্প না হওয়া পর্যন্ত ওটা তাপ দেওয়ার পরও তাপমাত্রা বৃদ্ধি পায় না। তার মানে এই যে বৃদ্ধি না পাওয়া, সেখানেই ওই তাপটা তাহলে কোথায় যায়, ওই বস্তুতে অন্তর্নিহিত অবস্থায় থেকে যায়। সুতরাং ওই তাপটাই হলো লুকায়িত তাপ বা সুপ্ত তাপ, যে তাপমাত্রা পরিবর্তন না ঘটে কোনো বস্তুর এক অবস্থার থেকে আরেক অবস্থায় রূপান্তরিত করার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকেই বলা হয় ওই বস্তুর উপাদানের সুপ্ত তাপ। যেমন পানি গলনের সুপ্ত তাপ, আরেকটা হলো বাষ্পীভবনের সুপ্ত তাপ। তাহলে গলনের সুপ্ত তাপ বলতে, যে একটা বস্তু, কঠিন বস্তু গলে যাওয়ার জন্য যে তাপের প্রয়োজন, যে কঠিন ছিল কঠিন থেকে গলে যাওয়ার জন্য যে পরিমাণ, সম্পূর্ণরূপে গলে যাওয়ার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন সেটাকে বলা হবে গলনের সুপ্ত তাপ। আর এরকম কোনো তরল পদার্থ সম্পূর্ণরূপে বাষ্পে পরিণত হওয়ার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হবে বাষ্পীভবনের সুপ্ত তাপ। তাহলে পানি যদি তরল, সেটাকে যদি বাষ্পে পরিণত করা হয় তাহলে পানির বাষ্পীভবনের সুপ্ত তাপ, এরকম অন্যান্য তরল পদার্থেরও বাষ্পীভবনের সুপ্ত তাপ থাকবে। তাহলে বরফ গলনের সুপ্ত তাপ, যেমন বরফ ছিল কঠিন, এটাকে তুমি তাপমাত্রা দেখো 0 ডিগ্রি সেলসিয়াস, যখন একটা গ্লাসে রেখে দাও, যে মুহূর্তে বরফ গলতে শুরু করলো সেই মুহূর্তে তাপমাত্রা নিয়ে দেখো সেটাও 0 ডিগ্রি সেলসিয়াস, আস্তে আস্তে তুমি সময় অপেক্ষা করে দেখো, এক সময় দেখা যাবে যে সম্পূর্ণ গলা বরফ গলে নাই, কী অধংশ বাকি আছে, তখনও তাপমাত্রা নিয়ে নেও, দেখা যাবে যে এই সেটাও 0 ডিগ্রি সেলসিয়াস। যেই মুহূর্তে সম্পূর্ণ বরফ গলে গেল সেই মুহূর্তের তাপমাত্রাটাও 0 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বরফে বাহির থেকে কোনো তাপ দেওয়া হয় নাই, এই এটাও দেখা গেল যে এমনিতেই সেটা কি ছিল কঠিন, তরলে রূপান্তরিত হয়ে গেল। তাহলে এই তাপটা কোথায় ছিল,
এই তাপটা বরফের মধ্যে অন্তর্নিহিত ছিল। সেই বরফের তাপ দিয়ে, সেই বরফটা নিজের তাপ দিয়ে সে এক অবস্থার থেকে আরেক অবস্থায় রূপান্তরিত হলো। এই জন্যই এই তাপটাকে বলা হয় সুপ্ত তাপ। তাহলে এই সুপ্ত তাপ তোমাদের এখানে একটা প্রশ্নের আলোচনায় সুপ্ত তাপের প্রয়োজন। তাহলে সুপ্ত তাপ সম্পর্কে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সুপ্ত তাপটা কি। এখানে একটা প্রশ্নে বলা আছে যে মাটির কলসিতে পানি ঠান্ডা থাকে কেন, যে আমরা এই ধাতব পদার্থের মধ্যে পানি রাখলে সেটা গরম হয়ে যায় কিন্তু মাটির পাত্রে পানি রাখলে সেটা ঠান্ডা ঠান্ডা থাকে গরমের দিনও, তাহলে কেন ঠান্ডা থাকে? এই এই প্রশ্নের জবাবটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। এখানে তাপের সাথে সম্পর্কযুক্ত এবং সেখানে ওই সুপ্ত তাপের সাথে সম্পর্কযুক্ত। তো সুপ্ত তাপটাকে আমরা ইতিমধ্যেই পেয়ে গেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো সুপ্ত তাপ। এখানে যদি একটা মা কলসি হয়, এই কলসিতে পানি আছে কেমন, তাহলে মাটির কলসি মাটি দিয়ে তৈরি, মাটির কণা দিয়ে তৈরি। তোমরা জানো যে কণাগুলি বা অণুগুলি যখন একত্রে জমাটবদ্ধ থাকে তখন কি কণুর অণুর মাঝে কিছু খালি জায়গা থেকে যায়, যেটাকে বলা হয় আন্তঃআণবিক ফাঁক বা আন্তঃআণবিক শূন্যস্থান, কিছু জায়গা অণুগুলির মাঝে ফাঁকা থাকে। মাটি দিয়ে তৈরি আমরা আপাত দৃষ্টিতে এই কলসির পৃষ্ঠদেশে কোনো ছিদ্র আছে বলে মনে হয় না, কোনো ফাঁকা জায়গা আছে বলে মনে হয় না, দেখাও যায় না। কিন্তু একটা মাটির কলসিতে এরকম অগণিত সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে। এখন পানি মাটির কলসিতে পানি রাখার কারণে সেই ছিদ্র থাকলে, তোমরা জানো যে একটা পাত্রে যদি পানি থাকে, এখানে পানি আছে, এখানে যদি একটা ছিদ্র থাকে, এখানে একটা ছিদ্র, এখানে যে কোনো ছিদ্র দিয়ে কি পানি চলে যাবে, পরে পানি পড়ে যাবে, পানি ওই পাত্রে থাকবে না, পানি আবদ্ধ স্থানে ওইখানে থাকবে না, যেহেতু তার জায়গা আছে যাওয়ার জন্য, পানি কি চলমান বস্তু তরল পদার্থ। তাহলে দেখা গেছে যে পানি যদি যাওয়ার মতো কোনো স্থান পায় তাহলে সে সেখান থেকে চলে যেতে চায়। এই মাটির কলসির এই গায়ে অসংখ্য ছিদ্র থাকার কারণে এই ছিদ্র পথে পানি কণা আস্তে আস্তে কলসির বহির্পৃষ্ঠে চলে আসে। যখন এই বহির্পৃষ্ঠে চলে আসে তাহলে এই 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 পৃষ্ঠের এই কণাগুলি আমরা কলসির গায়ে কখনো দেখতে পাই না, কলসির পৃষ্ঠে কখনো দেখতে পাই না, কারণ কি এই কণাটা তখন এই বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলের বায়ুর সাথে একীভূত হয়ে যায়। বায়ুতে কি জলীয় বাষ্প আছে কেমন, তাহলে এই পানির কণাটাও তখন জলীয় বাষ্পে রূপান্তরিত হয়ে যায়। এইভাবে জলীয় বাষ্পে রূপান্তরিত হতে থাকে, ফলে এখন এই বাহির থেকে কোনো তাপ দেওয়া হলো না, তাহলে এই পানির কণাটা জলীয় বাষ্পটা জলীয় বাষ্প হলো কীভাবে, গ্যাসীয় পদার্থে রূপান্তরিত হলো কীভাবে? এখানে এই পানির মধ্যে যে অন্তর্নিহিত কিছু তাপ ছিল, কলসির ভিতরে যে পানি আছে সেই পানির মধ্যে কিছু তাপ লুকায়িত থাকে, সেই তাপের দ্বারাই এই পানিটা বাষ্পে পরিণত হয়ে যায়। তখন এই এখানে বাষ্পীভবনের সুপ্ত তাপটা কাজে লাগে, পানির এই কলসির ভিতরে পানিটা তখন ঠান্ডা হয়ে যায়, কারণ ভিতরে তাপমাত্রা কমে যায়, এই বাহিরের তাপমাত্রার থেকে তাপটা তাপমাত্রাটা কমে যায়, কারণ এখান থেকে কিছু তাপ সংগ্রহ করে এই পানির কণা বাষ্পে রূপান্তরিত হলো। এই বাষ্পে রূপান্তরিত হওয়ার কারণে এখানে বাহির থেকে কোনো তাপ দেওয়া হলো না, তারপরেও বাষ্পে রূপান্তরিত হলো, সেটা মূল কারণ হলো এখানে ওই পানির মধ্যে যে কিছু তাপ ছিল সেই তাপটাই এখান থেকে সংগ্রহ করার কারণে এই কলসির ভিতরে যে পানি ছিল সেই পানির তাপমাত্রা আস্তে আস্তে কমে যায়, ফলে কলসির ভিতরে পানিটা ঠান্ডা অবস্থায় থাকে। এখানে বাষ্পীভবনের সুপ্ত তাপকে পানির বাষ্পীভবনের সুপ্ত তাপকে কাজে লাগিয়ে এই কলসির ভিতরের পানিকে ঠান্ডা অবস্থায় রাখা হয়। তাহলে সুপ্ত তাপ সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার, সুপ্ত তাপ না জানলে তো আমরা সেটা অনেক ক্ষেত্রেই সেটা আমরা বুঝতে পারবো না এরকম। তাহলে সুপ্ত তাপ, আশা করি তোমরা সুপ্ত তাপ সম্পর্কে বুঝতে পেরেছ যে
বস্তুর এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত করা হয় তাপমাত্রা পরিবর্তন না করে, যে তাপের দ্বারা তাপমাত্রা পরিবর্তন না ঘটিয়ে কোনো বস্তুকে এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত করা হয় যে তাপের মাধ্যমে, সেই তাপটাকেই বলা হয় ওই বস্তুর সুপ্ত তাপ। তাতে করে গলনের সুপ্ত তাপ, বাষ্পীভবনের সুপ্ত তাপ, যে কোনো তরলকে সম্পূর্ণরূপে বাষ্পে পরিণত করতে যে তাপের প্রয়োজন সেই তাপটাকেই বলা হয় ওই পদার্থের বাষ্পীভবনের সুপ্ত তাপ। তাহলে পানির বাষ্পীভবনের সুপ্ত তাপ আছে, এরকম বিভিন্ন পদার্থের বাষ্পীভবনের সুপ্ত তাপ আছে, গলনেরও সুপ্ত তাপ আছে। এটাও তোমাদের এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত আলোচনা। তারপরে একটা সিজন একটা প্রশ্ন গাণিতিক সমস্যা সমাধান করার জন্য বলা আছে যে 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক খণ্ড বস্তুর ভর 50 গ্রাম, বস্তুটিকে একটি 50 গ্রাম ভরের অ্যালুমিনিয়ামের কিলোমিটারে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 150 গ্রাম পানিতে ছেড়ে দেওয়া পর মিশ্রণের তাপমাত্রা 30 ডিগ্রি পাওয়া গেল। বস্তুটির আপেক্ষিক তাপ 1500 জুল পার কেজি পার কেলভিন এবং অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ 900 জুল পার কেজি পার কেলভিন, এই প্রশ্নটা আছে। তাহলে এখান থেকে বলা হলো যে বস্তু কর্তৃক বর্জিত তাপের পরিমাণ নির্ণয় করতে হবে, বস্তু কর্তৃক বর্জিত তাপের পরিমাণ। তাহলে আসো আমরা সেই প্রশ্নের দিকে যাই যে বস্তু কর্তৃক বর্জিত তাপ নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে একটা গাণিতিক প্রবলেম সলভ করার জন্য যে সমস্ত উপাদানগুলি আছে সেইগুলি আগে লিখে নিতে হবে। তার পরবর্তী সময় তোমাকে চিন্তা করতে হবে যে এটা কোন সমীকরণের সাহায্যে, কোন সূত্রের সাহায্যে তাকে সমাধান করা যায়, তারপরে সূত্রটি লিখতে হবে, তারপর সূত্রের মধ্যে মান বসালে তখন তুমি ক্যালকুলেশন করে একটা নির্দিষ্ট গোলে পৌঁছে যাবে। তাহলে এখানে যেহেতু বলা হলো যে বস্তু কর্তৃক বর্জিত তাপ নির্ণয় করার জন্য, কিভাবে বর্জিত তাপ নির্ণয় করা হয় আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে একটা সূত্র বলেছি এবং এখানে সূত্রটা কিভাবে আসলো সেটা দেখিয়েছি যে গৃহীত বা বর্জিত বা প্রয়োজনীয় তাপ কিউ ইকুয়াল টু এম এস ডেল্টা, বর পূরণ আপেক্ষিক তাপ পূরণ তাপমাত্রার পার্থক্য, এ দিয়ে আমরা নির্ণয় করতে পারি। তাহলে এখানে কি দেওয়া আছে আমরা সেটা দেখি। এখানে বলা আছে যে বস্তুর ভর এম ইকুয়াল টু 50 গ্রাম। তাহলে এটাকে আমরা এই আন্তর্জাতিক এককে নিয়ে নেই, 1000 দিয়ে ভাগ দিলে যা হবে সেটা তোমরা লিখে নিবা, যে 1000 দিয়ে ভাগ দিলে যে রেজাল্টটা হয় সেটাই আমরা এখানে লিখে নিই, 0.05 কেজি। হ্যাঁ, এইটা বস্তুর ভর। তারপরে এখানে বলা আছে যে বস্তুর আপেক্ষিক তাপ, এখানে বস্তুর আপেক্ষিক তাপ এস ইকুয়াল টু দেওয়া আছে যে 1500 জুল পার কেজি পার কেলভিন, 1500 জুল পার কেজি পার কেলভিন। তারপর দেওয়া আছে যে বস্তুর প্রাথমিক তাপমাত্রা, বস্তুর আদি তাপমাত্রা T1 ইকুয়াল টু 120 ডিগ্রি সেলসিয়াস, 120 ডিগ্রি সেলসিয়াস। তারপরে এই বস্তুটাকে যখন ক্যালোরিমিটার মধ্যে রাখা হলো পানিতে তখন মিশ্রণের একটা তাপমাত্রা পাওয়া গেল, সেটা মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা, মিশ্রণের তাপমাত্রা T ইকুয়াল টু, এখানে বলা আছে মিশ্রণের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমাদের এই বিষয়গুলি দেওয়া আছে। এখন এই বর্জিত তাপ বস্তু কর্তৃক বর্জিত তাপ কিউ ইকুয়াল টু হোয়াট, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা একটা বিষয়
निर्णय करे निते पारी जे तापमात्रा बृद्धि तापमात्रा बृद्धि डेल टी इक्वल टू आमरा बोलते पारी टी वन माइनस टी टू ताले 120 माइनस 30 डिग्री सेल्सियस ताले एकाने पावा गेलो 90 डिग्री सेल्सियस এই সেলসিয়াসটাকে আমরা সরাসরি এই পার্থক্যকে সরাসরি আমরা ক্যালভিনে লিখতে পারি। এখানে ক্যালভিনে রূপান্তরিত করার জন্য আর কিছুই করতে হবে না, যে কোনো তাপমাত্রা পার্থক্যকে আমরা সেলসিয়াসের পার্থক্যটাকে সরাসরি ক্যালভিনে লিখতে পারি। তাহলে এখানে আমরা এই বিষয়গুলি পেয়ে গেলাম। এখন প্রয়োজনীয় তাপ নির্ণয় করার জন্য আমাদের সেই সূত্রে যেতে হবে। আমরা জানি সেই রেজাল্টটা তোমরা লিখতে পারো, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে রেজাল্টটা লিখে নিলে 6750 জুল 6750 জুল এত। তাহলে বস্তু কর্তৃক বর্জিত তাপের পরিমাণ আমরা পেয়ে গেলাম। গৃহীত বা বর্জিত তাপকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, এভাবে আমরা বর্জিত তাপ পেয়ে গেলাম। যে অতএব বস্তু কর্তৃক বর্জিত তাপ, বস্তু কর্তৃক বর্জিত তাপ 6750 জুল। তাহলে যে কোনো গাণিতিক প্রবলেম সলভ করার জন্য আমাদের কি উপাদানগুলি আছে সেগুলি দেখে নিতে হবে, এবং তারপরে পর্যায়ক্রমে এই সূত্রের ব্যবহার করতে হবে। এটা ছিল তোমাদের একটা অংশের, গ অংশের প্রশ্নের উত্তর। তার পরবর্তী আরেকটা অংশে বলা হলো যে উদ্দীপকটা, এখানে উদ্দীপকের যে তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলি